নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমাদের কামকাজ ভালোই চলছে। আজকে আমরা এখানে সিবিবিসি পাইপ আর সাথে নতুন ট্যাঙ্কি সহ একটা কাজ নিয়ে এসেছি। তো কাজটা কীরকম কি করছি বা কীরকম কি হয়েছে না হয়েছে আপনাদের কাছে সব কিছু শেয়ার করুম। তো চলেন আমরা ভিডিওটা আরম্ভ করি, থাকেন আপনাদের সাথে, দেখেন আমরা কাজটা করছি। চলেন আপনাদেরকে আমরা কাজটা দেখাই। আমরা এখানে মেইন লাইন সহ চাবি টুবি সব বিষয়ে আপনাদের সাথে ডিসকাস করুম। আপনারা দেখেন ভিডিওটাতে। এই দেখেন আমাদের এই মেইন লাইন, আর ওই উপরে এখানে ট্যাঙ্কি, সাথে আমরা ওইদিকে গ্যাস পাইপ ইউজ করছি, পাট গ্যাস পাইপ। আর তার সাথে এখানে যেটা মেইন পার্ট হয়েছে, এটা হচ্ছে আমাদের চাবি আর লাইন, আলাগ আলাগ লাইন সব কিছু। তো চাবি এখানে আমরা দেখতে পাচ্ছেন, চাবি এই 1.5 ইঞ্চি মেইন লাইনে সব সিবিবিসি এবং সিপি চাবি দিছি। আচ্ছা, এখানে যে এই সিবিবিসি আর সিপি চাবি দেওয়ার এটা কি আর কারণটা কি? মানে আমাদের প্লাস্টিকের চাবিটা লাস্টিং কম হয় না, সিবিবিসি চাবিটা লাস্টিং কম হয়, তার জন্য এই সিবিবিসির জায়গায় সিপি দেওয়া হয়েছে না। আচ্ছা, মানে লাস্টিং বেশি, মোটামুটি ওইটা দিলে 5-10 বছরের ভিতরে খারাপ হয়ে যায় সিবিবিসি। আর এই সিপি পিতলেরটা দিলে পরে মোটামুটি 15-20 বছর রৌদ্র বৃষ্টি যে কোনো অসুবিধায় থাক, মানে কাজ হয়ে যায় না। তার জন্য মানে এটা দেওয়া একদম বেস্ট আর কি। আর অন অফ করতে অনেক সুবিধা। কোনো সময় দেখা যায় যে ওইটা একটু বন্ধ করতে গেলে মানে প্রবলেম হয়ে যায় বন্ধ হইতে, ভাঙ্গিয়া যায় আর কি। এই জন্য মানে এটা এখানে দেওয়া হয়েছে না। আচ্ছা, ঠিক আছে। তো দেখেন এখানে মিস্ত্রির সাথে যোগাযোগ করলাম, হেড মিস্ত্রি আমাদের, তো কইলো কাহিনিটা আপনারা শুনছেন বা বুঝছেন। তো এরকম চাবিটা দেওয়ার উদ্দেশ্যটা এটাই। দেখেন আমরা এখানে, আচ্ছা, লাইন 4টা দেওয়ার কারণ, এত লাইন সব আলাদা আলাদা না? আচ্ছা, 3 ফ্লোরে 3টা, একটা মোটর লাইন। আচ্ছা, এখানে লাইন 4টা, মানে এটা G+3 বিল্ডিংয়ের কাজ। তো যার জন্য আমরা মানে এখানে সব পাট আলাদা আলাদা দেওয়ার অ্যাডভান্টেজটা হইলো কি, আলাদা আলাদা দিলে পরে আপনার জলের ফ্লোটা ভালো পাওয়া যায় না। আচ্ছা, মানে যেটাই খুলুক ওইটাতে জলের এক সমান পরিমাণে ভাগ হইব। তো উপরে থেকে যেহেতু আপনাদের আমরা দেখাইতে পারছি না, উপরে থেকে এরকম লাইনটাই দেখেন আপনারা, এরকম পাট করে আইছে। আর এদিকে দেখেন এই লাইনটা, এই আমরা এরকম করে এদিক দিকে টাইনা ঘুরাইছি। তো এখানে গিয়ে আবার আমরা দেখতেছি যে এখানে 2টা লাইন, 2টা থেকে 2টা বাইরে হয়েছে এক্সট্রা। এটার কারণ হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর, একটা ফার্স্ট ফ্লোর, একটা গ্রাউন্ড ফ্লোর, এখানে 2 ভাগের 2টা লাইন করা হয়েছে, তাহলে জলের মানে ফ্লোটা ভালো থাকবে। আচ্ছা, আর এখানে চাবির অপশন রাখা হয়েছে, চাবি দেওয়া হয় নাই, পরবর্তীতে চাবি দেওয়া হইব। তো লাইনটা এইভাবে গেছে, আমাদের লাইনটা দেখেন। আমরা সেম এরকম টাইনা নিয়ে পরে এইখানে আবার দিছি। আপনারা ভিডিওতে থাকেন, দেখেন, আমরা দেখাইছি সব কিছু। আর এইখানেও সেম এরকম পার্ট, এই দুই লাইনে থেকে 2টা, আর এইদিকে স্যানিটারির গ্যাস পাইপ অপশন, এটা কাবেল দেওয়া আছে না? কাবেল দেওয়া আছে মানে যদি কিছু না ঢুকে এলে। আচ্ছা, তো এরকম কাবেল ব্যবহার করা হয়, কারণ আপনারাও করবেন এরকম কাবেল, যাতে কোনো পাখি সাখি কিছু না ঢোকায়। আর পরবর্তী যদি উপরে এক্সটেনশন করার বা বানানির অপশন রাখা আছে দেখেন, তো করলে আমরা এখান থেকে একটা ইজিলি কানেকশনটা করে দিব। তো এই হলো মানে কাজেরই। আর এখান থেকে আমরা 1.5 ইঞ্চি যে লাইনটা আইছে, এখান থেকে গিয়ে আবার আমরা দেখেন এখানে 1 ইঞ্চি করে দিছি। 1 ইঞ্চি করে দিয়ে ওইদিকে আমাদের 1 ইঞ্চি লাইনটা গেছে, কারণ ওইখানে আবার কিচেনের লাইন করা হয়েছে। তো এই কিচেনের লাইনটা আমরা করছি, দেখেন এখানে এই সিবিবিসি পাইপটা এখানে পোস্ট পিলার থাকাতে আমরা দিক দিয়ে এল করে মেইন লাইনটা নেওয়া হয়েছে। নিয়ে এখানে বেলকনির যেটা এই বেলকনি আছে, ডিজাইনিং বেলকনি, তার জন্য পাইপটা মানে আমরা এদিকের থেকে এরকম সুন্দর করে সাইডে ওয়াল সাইড চাপাইয়া দিয়া ভালো করে ক্লিপ মেরা ধরাই দিছি। তো দেখেন এইখানেও সেম এরকম আমরা এখানেও দেওয়া আছে না কাবেল দিয়ে, তারপরে লাইনটা ছাড় রাখছে যাতে কিছু না ঢুকতে পারে, বা উপরে যদি করে তো আমরা এটা করতে পারব। আর সিবিবিসি কাজ করতে গেলে আঠা মানে একদম পারফেক্টলি দেওয়ার দরকার, ভালো আঠা বা ব্র্যান্ডেড পাইপ দিয়ে কাজগুলি করতে হয়, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। নাহলে এগুলি ভালো পাইপ না হলে খুব ঝামেলা হয়। তো আঠারই কাজ, আঠায় সব কিছু, আঠা দেওয়া। তো ওইদিকে আমরা করছি, দেখেন লাইন এখানে। তো আশা করি ভিডিওগুলি দেখে আপনারা কিছু একটা বুঝতে পারছেন। এখানে আমরা এখন লাইন উঠায় রাখছি, মেইন লাইনটা মিলানি হয় নাই। এই স্যানিটারি তার সাথে আপনার গ্যাস পাইপ সবগুলিতে আমরা কাবেল ইউজ করছি। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। আর যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আর ফলো করবেন। যারা ফেসবুকে দেখেন তারা পেজটাকে ফলো করবেন। আর আমরা যদি আপনার উৎসাহ পাই তাহলে আপনাদের জানকারি লেগে আমরা এরকম নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আমু, যেখানে আপনারা অনেক কিছু নিজেও শিখুন বা আপনাদেরকে জানাও, ইনফরমেশন দিমু। এটা যেহেতু প্লাম্বিং কাজের বিষয়, টেকনোলজি, আর যারা নতুন আমার প্লাম্বিং বাইরে আছে তারা হয়তো শিখার অনেক একটা সুযোগ পাইবেন। যদি কিছু জানার থাকে তো আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে বা যে কোনো ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে জানকারি দিমু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। তো দেখেন আমরা আবারও দেখাইছি কাজটা। তো কাজটা আপনারা হয়তো দেখছেন। আমরা চাবিটার বিষয়ে আপনাদেরকে ভালো করে বুঝে কইছি, যেহেতু আমাদের এটা কর্তব্য। আমরা মিস্ত্রি, আমরা মালিক পক্ষ এগুলি জানে না, না জানার কারণে অনেক সময় অনেক জায়গায় দেখা যায় নানান ধরনের সমস্যা অসুবিধা হয়, এগুলি জঞ্জাটের জিনিস। তো আশা করি ভালো লাগছে। আর আমরা দেখেন এই যে চতুর্দিকে একদম বিল্ডিংয়ের চারপাশটাই যে এই পাইপলাইনটা ঘুরছে, এই হইল গিয়ে আপনার টেরিজের ফুল ভিউ। তো যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজে যারা দেখবেন তারা ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।